তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারে আপনার পছন্দ মতো রিংটং আপনি সেট করতে পারবেন। দেখা যায় মেসেঞ্জারে যদি কেউ আমাদেরকে ফোন দেয় সেক্ষেত্রে একটা রিংটং বাজে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখন। তো আপনি যদি চান আপনার ইচ্ছা মতো যে কোনো একটি রিংটং আপনি মেসেঞ্জারে সেট করতে পারেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, ফার্স্ট আমাদেরকে ক্লিক করতে হবে মেসেঞ্জার অ্যাপটিতে। তো মেসেঞ্জার অ্যাপটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম চলে আসবে। তো আমার সামনে এরকম চলে আসছে, আপনারাও আপনাদের মেসেঞ্জার অ্যাপটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা ওপরে একটা বাটন প্রোফাইলের মতন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে একটা টাচ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম চলে আসবে। তো অল্প একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা বেল আইকন নোটিফিকেশন অন সাউন্ড লেখা আছে, দেখতে পাচ্ছেন ইংলিশ দিয়ে নোটিফিকেশন অন সাউন্ড। তো আপনারা এই নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডের উপর একটা ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন, তারপরে হচ্ছে রিংটং, তারপরে হচ্ছে কালেক্ট নোটিফিকেশন, মানে কালেক্ট নোটিফিকেশন যেগুলো আসবে আর কি। তো এখানে আমরা যেহেতু রিংটংটা চেঞ্জ করব, সেক্ষেত্রে আমরা রিংটংয়ের উপর একটা ক্লিক করব। তো রিংটংয়ের উপর একটা ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে বিভিন্ন ধরনের রিংটং চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন মেলাগুলো রিংটং আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রায় 150-র মতন। তো এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা রিংটং আপনি সেট করতে পারেন। তো মূলত আমাদের মেসেঞ্জারে বর্তমানে সবার মেসেঞ্জারে যদি কেউ কল করে এই রিংটংটা বাজে আর কি, আপনারা হয়তো অনেকে জানেন যে হচ্ছে এই রিংটনটা বাজে। তো আপনি যদি চান আপনি ইউনিক আপনার ইচ্ছা মতো যে কোনো একটি রিংটং আপনি সেট করবেন, তো সেক্ষেত্রে এই রিংটংয়ের ওপর ক্লিক করে আপনার এখানে বিভিন্ন রিংটং আছে, আপনি এখানে যাচাই করতে পারেন আর কি, যে আপনার কাছে কোনটা ভালো লাগতেছে। আপনার কাছে হয়তো ওটা ভালো লাগতে নাও পারে। তো এখানে বিভিন্ন ধরনের রিংটং আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইস, দেখতে পারলেন আপনারা এখানে কিন্তু বিভিন্ন ধরনের রিংটং আছে। আপনি যে কোনো একটিতে ক্লিক করলে অটোমেটিক আপনার মেসেঞ্জারে যদি কেউ কল করে সেক্ষেত্রে কিন্তু ওই রিংটংটা বেজে উঠবে। তো গাইস, আশা করি আমার কথাটা হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে আমি আপনাদেরকে খুব সহজে যে কোনো ভিডিওতে বুঝিয়ে দিয়ে থাকি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।